বেশি দে, তার উপর বাকি। তুলে না আগে পাইছিলাম, আগে মাছ পাইছিলাম, পানি বেশি নাকি এখন আসছিল না। একবার শুনলো আজকে পরে যায়, আমি মনে হচ্ছে এখান থেকে মানে ছাগল দিচ্ছে। জালখান বেশি দে, জাল বেশি দে, তার উপর বাকি। বাবার একটা ধরনটা একটা যায়। এই যে দেশি চক্র নাকি? আগে এই জায়গাটা দেখছিলাম, লাফটি মারে, এক লাফটি মারলে একবার চলে যাবে। কি সব প্রচুর স্লিপ করে চলে যায়।